আসসালামু আলাইকুম। স্বপ্নের সানকোনর ফাঁকি রাত্রে ঘুমানোর জন্য বেডের ব্যবস্থা করেছি, যেখানে 10 টাকাও খরচ করতে হয়নি, বলা সম্পূর্ণই ফ্রি। ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, তাহলেই বুঝতে পারবেন। আপনার শখের পাখি হোক বা পাখির ফার্ম, আমি মনে করি সবাই এই অবলম্বনটি কাজে লাগানো উচিত। কেননা দিন শেষে আমরাও কিন্তু একটু বেডে শুই আরামের জন্য। ঠিক তেমনই আপনার আমার ফাঁকিরও একটু আরাম দরকার আছে। বাজারে যাবেন, ফলের দোকান থেকে এরকম একটা কাঠের বাক্স চাইলে ফ্রিতে আপনাকে দিয়ে দিবেন। ওই কাঠের বাক্সটি ঠিক এভাবে খাঁচার উপরে সিস্টেম করে বসাই দিবেন। পাখির যখনই একটু শুইতে বা ঘুমাতে ইচ্ছে করবে, দেখবেন ঠিক তখনই এ বাক্সে যায় ঘুমাবে। আর রাতেও সারা রাত এই বাক্সে আরাম করে ঘুমাবে। ফিডিং বক্স দেওয়ার আগ পর্যন্ত এরকম ব্যবস্থা রাখলে আপনার ভালোবাসার পাখি ভালো থাকবে। বন্ধুরা, আমার এই ছোট্ট কাজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Brightness बढ़ा। শুনিয়েছে